হ্যালো বন্ধুরা, প্রজনন হলো পৃথিবীর সমস্ত জীবন্ত প্রাণীর প্রজাতি বজায় রাখার একমাত্র উপায়। আর এই প্রাণী জগতের প্রজনন পরবর্তী দায়িত্ব পালন করতে হয় মা বাবাকে। এই মা বাবাই নিজেদের শাবকগুলোকে যত্ন ও রক্ষা করতে ভালোবাসেন। জানলে অবাক হবেন, এই প্রাণীগুলোর মধ্যে রয়েছে এমন কিছু প্রাণী যারা মা বাবা হওয়া সত্ত্বেও তাদের নিজেদের বাচ্চাদের মেরে ফেলছে এবং খেয়ে ফেলছে। আজ আমরা এমনই কিছু প্রাণীর নিষ্ঠুরতা দেখাবো। তো স্বাগতম আপনাকে কারাবাসের আজকের এই এপিসোডে। আমাদের জন্য অ্যান্টার্কটিকা একটি কঠোর এবং অত্যন্ত ঠান্ডা জায়গা, কিন্তু মেরু ভাল্লুকের জন্য এটাই আবাসস্থল। কেননা তাদের জন্য এই মেরু ঠান্ডা অঞ্চলই আদর্শ। মেরু ভাল্লুকের খাদ্যের উৎস প্রচুর, কারণ এরা সাধারণত বদরের পালের মধ্যে বেশি হামলা করে থাকে, আর এতে তারা সহজেই খাবার খুঁজে পেতে পারে। তবে সাম্প্রতিক বছরগুলোতে যখন জলবায়ু পরিবর্তন ঘটছে, যার ফলে মেরু বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়েছে, এর ফলে মেরু ভাল্লুকের বসবাসের এলাকা সংকুচিত এবং খাদ্যের উৎস আগের থেকেও দুষ্প্রাপ্য হয়ে উঠেছে। তাই বেঁচে থাকার জন্য মেরু ভাল্লুকগুলো তাদের নিজস্ব ধরনের প্রজাতি খাওয়া যেতে পারে এমন কিছু শিকার করার জন্য তাদের জীবনের ঝুঁকি নিতে বাধ্য হয়। এই ভিডিওতে দেখুন, পুরুষ পোলার ভাল্লুকটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে তার একটি শাবক খাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এবং সে পালের সবচেয়ে ছোট বাচ্চাটিকে বেছে নিয়েছিল, যদিও মা ভাল্লুকটি তার শাবকটিকে বাঁচাতে চেষ্টা করেছিল। মা ভাল্লুকটি তার শাবকটিকে বাঁচানোর জন্য পুরুষ ভাল্লুকটিকে বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। পুরুষ ভাল্লুকটি শাবকটিকে পেছন থেকে তাড়া দেয়। শাবকটি ঘটনাক্রমে একটি বরফের গর্তে পড়ে গিয়েছিল, আর তখনই পুরুষ ভাল্লুকটি তার গলায় একটি কামড় বসিয়ে দেয়। যদিও মা ভাল্লুকটি তার শাবককে বাঁচানোর আশায় গর্তে ঝাঁপ দিতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল, তবে সেটা অনেক দেরি হয়ে গিয়েছিল। ইঁদুর। সম্ভবত আমরা হামস্টার ইঁদুরের সাথে খুব বেশি পরিচিত নই। এই প্রজাতির ইঁদুর অনেকের কাছেই বেশ জনপ্রিয়। চর্বিযুক্ত শরীর এবং ছোট ছোট পা সহ হ্যামস্টারগুলি সর্বদা অত্যন্ত সুন্দর হয়। লোকেরা কখনো ভাবতে পারেনি যে এই সুন্দর প্রজাতির ইঁদুরগুলো নিজেদের বাচ্চাদের খেয়ে ফেলার মতো নির্মম কাজ করবে। অনেকেই বিশ্বাস করতে পারে না যে মা হামস্টার তার নবজাতক শিশুদের কামড়ে খাচ্ছে। নিশ্চয়ই তাদের এমন আচরণ স্বাভাবিক নয়। গবেষণা অনুসারে মানুষের মতো গর্ভাবস্থা মা হামস্টারের জন্য চাপ সৃষ্টি করতে পারে, এবং যখন এটি খুব চাপ অনুভব করে তখন এটি তার নিজের বাচ্চাদের খেতে পারে। কারণ হামস্টাররা অনুভব করে থাকে যে একেবারে অনেকগুলো বাচ্চার যত্ন নেওয়ার ফলে এটি অতিরিক্ত বোঝা হয়ে যায় এবং এটি সব তরুণের যত্ন নিতে পারে না। তাই দুর্ভাগ্যবশত হামস্টার তার নিজের বাচ্চাদের মেরে খেয়ে ফেলে। আরও একটি বিশেষ কারণে হামস্টার ইঁদুর তার নিজের বাচ্চাকে খায়, আর তা হলো খাদ্যের অভাব। কেননা যে কোনো গর্ভবতী বা স্তন্যদানকারী প্রাণী তার শরীরে স্বাভাবিকের চেয়েও বেশি শক্তি ব্যবহার করে থাকে, যা পরবর্তীতে বাচ্চাদের সরবরাহ করে। হামস্টারগুলি তাদের নিজেদের জন্য পর্যাপ্ত পুষ্টি সরবরাহ করার জন্য একটি খাদ্য উৎস খুঁজে পেতে এই নিষ্ঠুরতা ও হিংস্র হতে বাধ্য হয়। এস্তোনিয়ান ব্ল্যাকস্টক। ব্ল্যাকস্টক হলো এস্তোনিয়ার একটি সাধারণ পাখি। কালো পালক, একটি সাদা বুক এবং একটি বড় গাঢ় লাল ঠোঁট রয়েছে এই পাখির। এস্তোনিয়া ভ্রমণ পিপাসু পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই পাখিটি। দেখতে যতটা সুন্দর, পাখিগুলোর নির্মমতা এর চেয়েও কঠিন। এই পাখিগুলো তাদের নিচের বাচ্চাদের মধ্যে দুর্বল বাচ্চাকে লালন পালন করতে চায় না, আর তাই কোনো বাচ্চাকে দুর্বল মনে হলে পাখিটি ওই দুর্বল বাচ্চাটিকে হত্যা করে ফেলে। মা ব্ল্যাকস্টক পাখি এই দুর্বল শিশুর যত্ন নেওয়া থেকে সবল বাচ্চাদের লালন পালনের দিকে বেশি মনোযোগ দিতে চান। এই ভিডিওতে দেখা যায় মা ব্ল্যাকস্টক পাখিটি নিজের বাচ্চাকে মেরে ফেলার জন্য বাচ্চাটিকে ফেলে দিতে চাইছিল, কিন্তু অন্য বাচ্চাগুলো তাকে রেখে দিতে চেষ্টা করেছিল যাতে এটি তাদের সাথেই থাকতে পারে। বাচ্চাগুলো যতই চেষ্টা করুক না কেন, তারা তার মায়ের ইচ্ছাকে থামাতে পারেনি। বিশেষজ্ঞদের ধারণা, খাদ্য জোগাড় করতে ব্যর্থ হলে মা পাখিটি তার বাচ্চাদের থেকে দুর্বল বাচ্চাকে রাখতে চায় না। তখন শুধুমাত্র সুস্থ বাচ্চাদেরকে যত্ন নেওয়ার সিদ্ধান্ত নেয়, আর তাই মা পাখিটি তার দুর্বল বাচ্চাকে ফেলে দেয়। এটাও একটি প্রকৃতির নিয়ম। আপনারা যারা এইরকম রহস্যময়, রোমাঞ্চকর, আনকমন ফ্যাক্ট ভিডিও দেখতে পছন্দ করেন,
তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান।